আমার জন্ম নদীর ধারে, ওড়িশার কাঠছুটি নদীর গায়ে। সে নদীর চরে খেলতে যেতাম বাপের বয়সী এক বন্ধু হরুর সঙ্গে। নদী আমার পাশে থেকেছে আজীবন। কলকাতায় এসে পেয়েছিলাম হুগলি নদীটাকে, তখন আমার 4.5 বছর বয়স। সে ছিল এক অন্য হুগলি নদী। তখন ম্যান অফ ওয়ার জেটিতে প্যাসেঞ্জার লাইনার এসে ভিড়ত। তারপর চলে গেলাম জার্মানি, যেখানে থাকতাম তার সামনেই ছিল রাইন নদী। চুপ করে কতদিন দাঁড়িয়ে থেকেছি সে নদীর সামনে। আমেরিকায় আমার বাসার সামনে ছিল পোটোম্যাক নদী। কত যে নদী আর কত বিচিত্র তাদের নাম। একবার ফ্লোরিডা থেকে বস্টন যাচ্ছি গ্রেহাউন্ড বাসে করে, পাশ দিয়ে বয়ে চলেছে একটা নদী কুলকুল কুলকুল করে। কিছু দূর গিয়ে দেখি একটা বোর্ডে লেখা দ্য রিভার সরো, নদীর নাম দিয়েছে দুঃখ। কলকাতায় এসে বরাবর থেকেছি বৈষ্ণব ঘাটায়, বৈষ্ণবদের ঘাট ছিল বলেই অমর নাম, আর সে নদীর নাম ছিল গাঙ্গুর। বেহুলার ভেলা ভেসে গিয়েছিল সে নদীর জলে। হাইল্যান্ড রিভার, সাউথ কলকাতাস ওনলি রিভার ফেসিং কন্ডোমিনিয়াম উইথ স্টেট অফ দি আর্ট অ্যামেনিটিস, ওনলি 15 মিনিটস অ্যাওয়ে ফ্রম নিউ আলিপুর। আমার জীবনও ভেসে চলল এক নদী থেকে আরেক নদীতে, কখনো খরস্রোতা কখনো মজে যাওয়া। আর আমি বালিতে দুই হাত ডুবিয়ে দেখছি কতটা জল তুলতে পারি। লিফট দ্য রিভার এভরিডে